দাদা দাদা এই ওষুধগুলো পাওয়া যাবে? না মামুনি, এটা তো ওষুধের দোকান না, এটা গালামালের দোকান। ওষুধের দোকান তো ওই সামনে আছে। ঠিক আছে তাহলে যাই। এই মামুনি শোনো, তুমি ওষুধ কার জন্য নেবে গো? আমার মায়ের খুব শরীর খারাপ তো, তাই আমি ওষুধ নিতে এসেছি। আমার দাদা তো ওষুধ কিনেই দেয় না মাকে। ভগবান যেন আমার দাদার মতো ছেলে কাউকে না দেয়। বাহ, মেয়েটা তো ছোট হয়েও মায়ের কত খেয়াল রাখছে, আর আমি কাজের খেয়ালে মায়ের তো কোনো খবরই রাখি না। সকালবেলায় মা ফোনে একটা কিছু বলতে চাইলো, আমি তাড়াহুড়ো করে রেখে দিলাম। না, মাকে একবার ফোন করে দেখি। হ্যালো মা, সকালবেলায় কাজের খেয়ালে শোনাই হয়নি, তুমি কি বলতে চেয়েছিলে? তোমার কি ওষুধপত্র আছে না ফুরিয়ে গেছে? আনবো? ও ঠিক আছে ঠিক আছে। চলো মামুনি, আমরা দুজনে মিলে আজ মায়ের জন্য ওষুধ কিনবো। ঠিক আছে দাদা।